নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি উত্তর 24 পরগনা একটি ছাগল খামারে। ছাগল খামারে আপনি কিভাবে সফলতা অর্জন করতে পারবেন, যারা নতুনভাবে ছাগল খামারে আসতে চাইছে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে ছাগল খামার হচ্ছে এবং বন্ধ হচ্ছে, তার কারণটা কি হতে পারে, কি ধরনের ছাগল কেনা উচিত, কোথায় বিক্রি করা উচিত, কিভাবে আপনি লাভ করতে পারবেন, সমস্ত থাকবে এই প্রতিবেদনে। প্রতিবেদনটা জুড়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন এই খামারি ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে, আবার বেশ কিছু খামারি তারা কিন্তু লস হচ্ছে। কারণটা কি? দাদা নমস্কার, কেমন আছেন? কেমন আছেন আপনি? খুবই ভালো দাদা। আমিও খুবই ভালো আছি দাদা। আমরা এখন বর্তমানে সময়ে আইবেক্স গোট ফার্মে রয়েছি, আর আমাদের সামনে রয়েছে হচ্ছে সাইফুল্লাহ। তো সাইফুল্লাহ, এটা হচ্ছে আমরা ফিমেল সেকশানে রয়েছি। আমরা তো বরাবর ফিমেল সেকশান, ওই পারে রয়েছে মেল সেকশান, তারপরে বাচ্চা সেকশান আলাদা, বিভিন্ন সেকশান আপনারা আলাদা আলাদা করে গেছেন। একটা মূলত কথা হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে খামার সাকসেস হচ্ছে না, খামারে সাকসেস পাচ্ছে না, খামার করছে আবার বন্ধ করে দিচ্ছে। আর আপনি দেখছিলাম যে আপনি আবার নতুন করে সেট বানিয়েছেন রাজস্থান মডেল, আবার বিভিন্ন ছাগল বাড়াচ্ছেন, আরও বলছেন যে 5000-এর ফার্ম করব। এইটা ঠিক একটু এই জিনিসটা বুঝতে আমার 5-6 বছর সময় লেগে গেছে, এটা বোঝারও ব্যাপার আছে। তবু যদি একটু দর্শকের অনুরোধে যদি বলতে। দেখেন, আমাদের এখানে কি করে, ফিমেলকে প্রথম কথা ভালো খাবার দেয় না। ফিমেলকে ভালো খাবার না দেওয়ার কারণে বাচ্চা দুধ পায় না। বাচ্চা দুধ না পেলে বাচ্চার গ্রোথ আসবে না। গ্রোথ না হলে তার ওয়েট হবে না। ওয়েট না হলে আপনি মার্কেটে কিভাবে দাম পাবেন? একদম, মানে আপনি বলছেন যে মেন মূলত হচ্ছে খাবারের ওপরে ধ্যান দিতে হবে। আর ব্রিডিং ফার্ম করতে গেলে, যেরকম আমার ব্রিডিং যে ফার্ম আছে, এটা কিন্তু সম্পূর্ণ না, এখনো অসম্পূর্ণতা আছে। এখনো রয়েছে। এখনো মোটামুটি যা জায়গা করেছি তার এখন 3 গুণ জায়গা করতে হবে, তাহলে এই ব্রিডিং ফার্মটা আরো সুন্দর চলবে। মানে আপনি তো একটা পশ্চিমবঙ্গের মানে এত বড় ফার্ম, মানে পশ্চিমবঙ্গে এরকম বড় ফার্ম নেই না। ইন্ডিয়াতে ব্রিডিং ফার্ম এত বড় নেই। ব্রিডিং ফার্ম সেই জায়গায় ব্রিডিং খামারে করে আপনি তাতেও বলছেন যে আপনার ঘাটতি রয়েছে এখনো। ঘাটতি আছে। মানে এটা দর্শক মানে বুঝুন যে ছাগলের এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত পরিবেশ করে, এত জায়গা করে, তাতেও কিন্তু সাইফুল্লাহ বলছেন যে এখনো ঘাটতি আছে। সাইফুল্লাহ, আপনি বলছেন যে ফিমেল যদি ভালো কোয়ালিটি রাখা হয় তাহলে সে অনায়াসে একটা ফার্মে সাকসেসফুল হবে, এবং খাদ্য ব্যবস্থাপনা কিন্তু ঠিক রাখতে হবে। দেখুন, মানুষ কিন্তু কোয়ালিটির দাম দেয়। এই একটা ফিমেল দেখুন, এ কিন্তু ক্রস। আচ্ছা, বিটালের সঙ্গে গুজরির ক্রস ছিল। এটা ক্রস ছাগল? হ্যাঁ, ক্রস। বন্ধুরা শুধু কোয়ালিটি দেখুন, বুকের সিনা দেখুন, আর এই হচ্ছে কোয়ালিটি, মানে মারাত্মক কোয়ালিটির ছাগল। এটা তবু ওয়েট কেমন হবে দাদা? এ মোটামুটি 75-80 কিলো তো হয়েছে ওজন। 75-80 কেজি। এই দেখুন ফিমেলটা দেখুন, মানে মারাত্মক। তো আপনি এইটাই বলছেন যে ছাগলের ফিমেলের কোয়ালিটি রাখতে হবে, তাই তো? এই একটা বাচ্চা বকরি দেখুন। আচ্ছা, মানে ফিমেল যদি ভালো কোয়ালিটি রাখা হয় আর খাদ্য ব্যবস্থাপনা ঠিক রাখা হয় তাহলে বলছেন যে খুব ভালো হবে, তাই তো? ভালো হবে, একদম ভালো হবে। তাতে বাচ্চার কোয়ালিটিও ভালো হবে, দামও পাবে। ধরেন আমার কাছে ফোন করে কম দামে, আমার কাছে ছাগলের বাচ্চা নেই। আমার কাছে কম দামের জন্য 10,000, 12,000, 15,000 টাকা বাচ্চা নেই। আমার কাছে বাচ্চা আছে 20,000 টাকার উপরে। 20,000 টাকার উপরে। 20,000 টাকার উপরে যদি বাচ্চাকে যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার কাছে ফোন করবে না, তো করবে না। অযথা আমারও সময় নষ্ট, তারও সময় নষ্ট। একদম। আর বিশেষ করে তো কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আমরা একটা ব্রিডিং ফার্ম করতে গেলে দাদা, প্রথম কথা ফিমেল নিতে গেলে ভালো ফিমেল নিতে হবে, তাহলে সে আগামীতে দুধও ভালো দেবে, বাচ্চাও ভালো দেবে। আচ্ছা, এটা ভালো বিডাল নিতে গেলে ভালো কোয়ালিটির নিতে হবে, তাহলে তার ধরুন বাচ্চা যেগুলো আসবে খুব হৃষ্টপুষ্ট আসবে, ভালো হবে। আচ্ছা, এই একটা ফিমেল দেখুন, এই ফিমেলটার বয়স, আমি যখন ফার্ম নতুন করেছিলাম তখন এর বয়স ছিল 2 বছর। 2 বছর আমি 2018 সালে ফার্ম করেছি। আচ্ছা, তাহলে ক বছর বয়স বলুন এই মালটার? মানে 9-10 বছর বয়স। আজকে 2026, ওইদিকে 8 বছর, 10 বছর বয়স হয়ে গেছে। ছাগলটার কেমন বাচ্চার কোয়ালিটি দেয়? বাচ্চার কোয়ালিটি এখন খুবই ভালো। দেখুন, দাঁতও ঠিক আছে। কেমন কটা করে বাচ্চা দেয়? দুধ এখনো মোটামুটি 3 মাস প্রেগন্যান্ট আছে। দুধও মোটামুটি এখন এভারেজ 1 লিটার করে দুধ দেয়। এখনো দুধ দেয়। আর কটা করে বাচ্চা দিচ্ছে? দুটো তিনটে। বিটেলের যেটা বলা হয় যে একটা দেয়, দেখেন একটা দিলেও একটা যদি বাচ্চা হয় সে আরো হেভি কোয়ালিটিতে দাম, কোয়ালিটি পয়সা উঠে আসবে, তাই তো? আচ্ছা দাদা, একটা কথা বলি, আমরা তো আগেও প্রতিনিয়ত আপনাকে আপনার ফার্মের আমরা আপডেট তুলে ধরি। তো খামারে আপনি আগেও বলেছেন, আর এখনো একটু যদি আপনার মুখ থেকে শুনতে চাই, আপনি করেছেন ব্রিডিং খামার, আপনি পাশাপাশি আপনি ফ্যাটানিং এর দিকে যাচ্ছেন।
তো এইটা বিষয়ে যদি বলতেন যে ব্রিডিং আর ফ্যাটানিং। দেখুন ফ্যাটারিং এ আমি একটা খাসি কিনেছি 4200 টাকা করে, একটা খাসি কিনেছি, খাসির বাচ্চা 6 মাসে 4 মাস 6 মাসের বাচ্চা কিনেছিলাম। আচ্ছা 6 মাসে পরে 6 মাসে আমি বিক্রি করেছি একটা মোটামুটি 12000 14000 15000 টাকা বিক্রি করেছি। কি বলছেন? হ্যাঁ এইবারে কষাইওয়ালা হাতে দিয়েছেন? কষাইদের দিয়েছি। বিক্রি করতে গেলে কিনতে হবে অফ সিজনে আর বেচতে হবে সিজনে। সিজনে যেরকম বিয়ের লগ্নগুলো, হ্যাঁ যত ঈদের সময় যে সমস্ত ভালো ভালো সময় আছে তার সেই সময় বিক্রি, মানে ব্যবসার মতো করতে হবে। এই পয়সা নেই, যদি পয়সা যদি না থাকে করতে করা উচিত না। আচ্ছা। আর কেউ যদি ফার্ম করে আমি তো সাজেশন দেবো ফিমেলের ফার্ম একদম না করার, ফিমেল দরকার নেই, না খাসির করুক। খাসি মার্কেট থেকে কিনবে বলতে 350 টাকার উপরে যেন কেউ না কিনে। আমরা কিন্তু 350 টাকায় বিক্রি করি না, আমরা 350 টাকায় কিনি। আমার কাছ থেকে যদি কেনে ভাই আমি তো মোটামুটি 450 টাকা লোবই, কারণ আমার থেকে 450 টাকায় কিনে নিতে যাবে। সে যদি 100 টাকা যদি কিলো যদি সেভ করতে পারে তাহলে মোটামুটি যদি 15 কিলোর বাচ্চা হয় 1500 টাকা ওখানে সেভ হয়ে গেল। ওই যে 1500 টাকা যেটা সেভ করলো তার খাবার খরচটা ওখানে ফ্রি হয়ে গেল বেচার সময়। কেন কিনেছি আমি 350 টাকা করে, বেচেছি আমি 475-80 টাকা করে। আপনি বিক্রি করেছেন এবং কষাইওয়ালাদের হাতে দিয়েছেন? কষাইওয়ালাদের হাতে দিয়েছি। মানে চিন্তা করুন যে ব্রিডিং খামার আর ফ্যাটানিং খামারের দুটো পার্থক্য কেমন বুঝতে পারছেন। তো মোটামুটি ফ্যাটানিং খামারে করতে পারলে লাভ হবে, আর 6 মাস দেখতে দেখতে কেটে যাবে। 6 মাস দেখতে দেখতে কেটে যাবে, কিন্তু ফিমেলে সে টানতে পারবে না। কারণ যদি ফার্মকে বন্ধ করে দেয়, মানে চালাতে পারেনি, সে যদি নতুন করে চালু করে খাসির যদি চালু করে তার লাভ 100% হবে, 100% প্রফিট হবে। আমি তো 5000-এর খাসিরই করব, আর ব্ল্যাক বেঙ্গল খাসি, বাইরের না। কেন বাইরের মাল আনা ঝামেলা, অসুস্থ হয়ে পড়ে। মানে আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগলের করবেন এবং 5000-এর ফার্ম হবে? হ্যাঁ 5000-এর ফার্ম করব, ফিমেলের না খাসির, ওটা খাসির হবে। দর্শকের বন্ধুদের কাছে আমি একটা কথা বলবো, নিশ্চয়ই দাদার কথা কি বলছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে 5000-এর ফার্ম হতে চলেছে পশ্চিমবঙ্গের মধ্যে, একদম টপ কোয়ালিটির ফার্ম হবে এবং 5000 খাসির ফার্ম ব্ল্যাক বেঙ্গলের উপরে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রফিট যদি না হতো ছাগল খামারে উনি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যেতেন না। আমি দাদা একটু আপনার যেটা নতুন সেট হয়েছে সেটাও একটু দেখবো, চলুন আমরা একটু এইটা একটু দেখি। এটা হচ্ছে নতুন সেট? এটা নতুন সেট, তাই তো? এটা মানে কত স্কোয়ার ফিট আছে? 3000 স্কোয়ার ফিট। 3000 স্কোয়ার ফিট। আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গে এই ধরনের তো কোথাও নেই এই ধরনের ফার্ম বা এই কোয়ালিটি, হঠাৎ এরা মাথায় এলো কেন যে এই ধরনের করলে ভালো হবে? দেখেন আমি অনেকদিন থেকে করছি তো, কি সুবিধা কি অসুবিধা ওটা ভালো হয়ে জেনে বুঝে তারপরে এরকম একটা জায়গায় এসছেন যে এরকম কোয়ালিটি করলে ভালো হবে। শুধু শেডটা দিয়েছেন দেখুন কত হাইট করে, হ্যাঁ। তারপরে খাবারের ব্যবস্থাপনা দেখুন, এইখান থেকে অনায়াসে কিন্তু মানে খাদ্য ব্যবস্থাপনা দিতে পারবে, মানে ফার্মে ঢোকার দরকার নেই, মানে ঘরে ঢোকার দরকার নেই, বাইরে থেকে সবকিছু দিতে পারবে। তো দাদা মোটামুটি এই শেডটাতে কেমন ইনভেস্ট হলো? 15 লাখ টাকা খরচ হয়েছে। 15 লক্ষ টাকা খরচা হয়েছে। আচ্ছা, এখানে মোটামুটি এখানে কি সবই ফিমেল রয়েছে? এখানেও ফিমেল রয়েছে? হ্যাঁ এখানে সব ফিমেল। এখানে তো কতগুলো রয়েছে? এখানে 120টা পানা আছে। হ্যাঁ 120টা পানা। 120টা। এখানে তো যে ক্যাপাসিটি করেছেন কতগুলো থাকতে পারে? এরকমই থাকবে, এর থেকে বেশি রাখা যাবে না। বেশি রাখা যাবে না, কারণ মাদার গোড বিশেষ করে মাদার গোড প্লাস খাবার জায়গা যেরকম আমার এখানে বেশি হয়ে গেছিল, ভিতরে আমার ট্রে ফের দিতে হলো। আচ্ছা, মানে এখানের জন্য আবার কিন্তু ভিতরে খাবারের ব্যবস্থা করতে হবে, জানো? হ্যাঁ ট্রে বেশি হয়ে গেছে। আচ্ছা দাদা, একটা আমার দর্শকের মানে প্রশ্ন, সেটা একটু আপনাকে করি। সেটা হচ্ছে আপনি তো একটা সাকসেসফুল ভাবে এগিয়ে যাচ্ছেন, কোন সময়ে কি খাদ্য দিচ্ছেন? মানে ধরুন সকালে কি খাবার দেওয়া হচ্ছে, দুপুরে কি দেওয়া হচ্ছে, সন্ধ্যে কি দেওয়া হচ্ছে? আমাদের ওরকম সকাল বিকেলে খাবার বলে কিছু আলাদা নেই, তবু যে খাবারটা সকালে দেওয়া হয় সেটাই আবার বিকেলেও দেওয়া হয়। আচ্ছা, তবু যদি একটু পার্টিকুলার বলতেন যে কোন সময়টা, 9টার সময় দেওয়া হচ্ছে, 12টার সময় দেওয়া হচ্ছে? না আমাদের এটা অ্যাকচুয়ালি টিএমআর হয়। আচ্ছা, বুঝলে এর ভিতরে সবই আছে। আচ্ছা, ওকে, এই যে ভুট্টা টুট্টা সবই আছে। আচ্ছা, এখন বর্তমানে এই যেটা রয়েছে এটা একটা শুকনো খাবারের উপরে রয়েছে, তাই তো? হ্যাঁ এটা শুকনো খাবারের উপরে। এই আপনি এসেছেন বলে আমি দিয়েছি এটা। আচ্ছা, ওকে, না তো ডিস্টার্ব করবে এরা, না তো আমাদের টিএমআরই যায়। আচ্ছা, এর ভিতরে ঘাস থাকে, বিচুরি থাকে, ভুট্টা থাকে, সমস্ত জিনিস থাকে। আর তারপরে সবথেকে বড় কথা হচ্ছে আপনার প্যালেট দেন। প্যালেট আছে, হ্যাঁ। প্যালেটের উপরে তো আপনি বেশি নির্ভরশীল আর কি। হ্যাঁ, ঘাসও দিতে হবে। প্যালেটটা দিলে দেখেন, প্যালেটটা যে দানাগুলো থাকে, আর সে দানাগুলো যেরকম আমরা সিদ্ধ করে খাই, রান্না করে খাই, তা আমার প্যালেটটা ওই সিস্টেমে হয়, ওটা স্টিম দিয়ে সিদ্ধ করা হয়। ওর জন্য কোনো সাইড এফেক্ট হয় না, মানে ডাইজেস্টটা ভালো হয়। আচ্ছা, আর ওর জন্যই ছাগলের কোয়ালিটিগুলো খুব সুন্দর কোয়ালিটি, আমরা কিন্তু আগেও তো দেখি, এবং বাচ্চার কোয়ালিটিও খুবই ভালো আছে। দাদা এখন তাহলে বর্তমানে বাচ্চা কতগুলো রয়েছে আপনার কাছে? আমার পুরো 6 মাসের বাচ্চা আছে 150 পানা। আচ্ছা, আর এই 1 মাসে বাচ্চা হয়েছে 220। আচ্ছা, এই ঘরটা দাদা আপনি লম্বাই কত রেখেছেন আর চওড়া কত আছে?
এর লম্বায় আছে ধরেন 90 ফুট লম্বা আছে। 90 লম্বা, আচ্ছা। আর চওড়া মনে হচ্ছে 36 ফুট চওড়া। আচ্ছা আচ্ছা, আমি দেখছিলাম এই বিশেষ করে শীতকালে বলে কি এই চারদিকটা ঘেরা রয়েছে দাদা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা গরমকাল হলে পুরো একদম ওপেন, পর্দা উপরে উঠে যাবে, তাই তো? মানে এই যে এটা যে পর্দা দেওয়া আছে। আরেকটা এতে মজা কি জানেন তো, মানে আমাদের ইন্ডিয়াতে, আমাদের বিশেষ করে বাংলায় 7 মাস বর্ষা হয়, 6 মাস থেকে 7 মাস একদম ঠিক। আমরা ছাগল বাইরে বের করতে পারিনি। এইবারে ওই কারণে আমি ওপরে ফাইবার দিয়ে দিচ্ছি যাতে ভিতরে ধূপটা আসে। আচ্ছা, মানে রোদও পাবে? হ্যাঁ, রোদও পাবে। ওকে। হ্যাঁ, আর বিশেষ করে বর্ষার কারণে এইভাবে করা আমার। আচ্ছা আচ্ছা। আর নিচে আমি বিচুলি দিয়ে দিয়েছি। বিচুলি দিয়ে দেন। আজকে মোটামুটি এখানে ছাগল রেখেছি 20 দিন হয়ে গেছে। একদিনের জন্য আমি পেশাবও পরিষ্কার করিনি, এদের পায়খানাও পরিষ্কার করিনি। বোঝা যাচ্ছে একটা পায়খানা দেখা যাচ্ছে। দাদা, এইখানে তো একটা প্রশ্ন আছে, আমরা সবসময় বলে আছি যে মাচা পদ্ধতিতে মানে বহু খামারি বলেছে মাচা পদ্ধতিতে করলে ভালো, তো তার আপনি ব্যতিক্রম, মানে এটার কারণটা কি? মাচা দেখেন, মাচা তো আমারও আছে। মাচায় হলে কি হয়, ওদের খুরের সমস্যা হয়, খুর বাড়ে। আচ্ছা। খুর বাড়লে সে খুরটা এত শক্ত হয়ে যায় যা কাঁচি বা ছুরিতে কাটা যায় না। আচ্ছা। আর মাটিতে হলে কি, এইভাবে থাকলে কি ওদের পার খুরটা নরম থাকে, খুরটা কাটা যায়, কিন্তু মাচা পদ্ধতিতে করলে পরিষ্কার পরিচ্ছন্ন নাকি থাকে না? এতেও তো পরিষ্কার করতে হয় না। আমি তো ধরেন মাচা করতে গেলে তো আপনার তো রেগুলার পরিষ্কার করতে হবে নিচেটা। এ তো আমি তো ধরেন 20 দিন হয়ে গেছে পরিষ্কার করিনি। এর এইভাবে বিচুলিতে দিয়ে রাখাটা আজকের আমার অভ্যাস না, আমি মোটামুটি বছর 5 এইভাবে রাখি। আচ্ছা, মাচার উপরেও বিচুলি দিই। আর একটা দাদা প্রশ্ন থেকে যাবে না, যে অনেকের মধ্যে প্রশ্ন হবে যে ছাগল তো নিচে থাকলে যে প্রস্রাবটা করবে সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। অনেক আমাদের পশ্চিমবঙ্গে অনেক খামারি, বড় বড় খামারি তারা বলেছে, তো এইখানে কি আপনার অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে না? অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হচ্ছে না কেন হচ্ছে, ওদের সমস্যা হচ্ছে না কেন, ওই যে পেশাবটা যেটা করছে না, পেশাব আর পায়খানা যখন দুটো আলাদা হয়ে যাবে তখন গন্ধটা অতটা বার হবে না। আমি কিন্তু পেশাবটা আমার তলায় বালি দেওয়া আছে, পেশাবটা বালিতে টেনে নিচ্ছে এবং পায়খানাটা ওর তলায় চলে যাচ্ছে, বুঝে যাচ্ছে। আর 2 দিন পরে ডাস্ট হয়ে যাচ্ছে, এটা চলছে, চলাফেরা করাতে ডাস্ট হয়ে যাচ্ছে। আচ্ছা। এবার তারপরে এর উপরে আবার মোটামুটি আমরা সপ্তাহে 1 দিন 2 দিন করে বিচুলি দিই। মানে আপনি দিয়ে এবার 3 মাস পরে বিচুলিটা বাইরে ফেলে দেন। টোটালটা এর উপরে আপনি কাজ করছেন দীর্ঘ বছর ধরে, তাই জন্য কিন্তু কিভাবে করতে হবে সেটা আপনি জানেন। হ্যাঁ, যেটা মুরগিতে আমরা কি লিটার দিই, ফেলে দিই, লিটার দেওয়া হয়, প্রথম দেওয়া হয়, তারপরে মুরগি উঠে গেল ওলিটাও তুলে ফেলে দেওয়া হয়, ওদের তো অসুবিধা হয় না। কিন্তু আপনি ওটা নরমালে রেখে দেবেন কোনো মাটির উপরে, গন্ধে থাকতে পারবেন না। একদম ঠিক বলেছেন। কিন্তু এতে এই গন্ধটা হবে না। হ্যাঁ, বুঝেছি। মানে এটা মুরগির কিভাবে লিটার দেওয়া হয় তার উপরে, মানে তার উপরে সিস্টেমে চলছে এটা, তাই তো? কারণ আমরা যতটুকু জানি যে একটা প্রস্রাব থেকে একটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, তার জন্য কিন্তু ফার্মে আমি কথাটা তুলে ধরলাম। এখানে গন্ধ আছে, আপনি একটু গন্ধ নেই, 20 দিন ধরেন পরিষ্কার হয়নি, একটুও কোনো গন্ধ নেই, 20 দিন হয়নি, আরো 2-2.5 মাস হবে না, পরিষ্কার হবে না। আচ্ছা। আর প্রথম কথা হচ্ছে আমার লেবার খরচটাও কমলো। আচ্ছা, লেবার মোটামুটি সময়ের মতো সব কাজগুলোও করতে পারে, কেন সে খাবার দেবে, একবার ঘাস কাটতে যাবে, একবার বিচুলি কাটতে যাবে, একবার ভুট্টা ভাঙাতে যাবে, একবার মাখাতে যাবে, তা একটা মানুষ অতটা কাজ করতে পারে না। আচ্ছা, ওকে। হ্যাঁ, তা যত লেবারকে যত কাজ কমিয়ে দেওয়া হবে সে কাজটা তত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে। আচ্ছা। আর আমার মনে হয় আপনি যে পদ্ধতিতে করেছেন আর কি, আমার মনে হয় আরো ভালো হবে, মানে পরিচালনা করতে ভালো হবে, খাবার দেবে, কোনো অসুবিধা নেই। সমস্যা হচ্ছে দেখেন, বর্ষাকালে আপনি মাচায় রাখলেও না, ও যখন পেশাব করে মাছাটা ভিজে যায়, তা হবে, ঠিক আছে। শীতকালে ভিজে যায়, তো ওদের এই বিচুলিতে, এটা বিচুলি যেখানে পেশাব করে শর্ট করে নিচে নেমে যাচ্ছে, আর বিচুলিতে জল দাঁড়ায় না। যেরকম আমরা খড়ের চাল করি, খড়ের চালে কিন্তু জল দাঁড়ায় না, জল বার হয়ে যায় একদম। তো ওইটা যখন পেশাবটা তলায় চলে গেল এবং নিচে বালি দেওয়া আছে, জাস্ট ওটাকে অ্যাবজর্ব করে নিচ্ছে, তাই তো? ওকে, ওইভাবে চলছে মোটামুটি এই ফার্ম। আর সত্যি কথা বলতে কি, ওনার দীর্ঘ বছর ধরে, প্রায় আজকে মানে 2018 সাল থেকে দাদা আপনার খামার শুরু? 2018 সাল থেকে আজকে 2026, নিশ্চয়ই বুঝতে পারছেন যে জার্নিটা কিন্তু কম নয়। উনি কিন্তু ধীরে ধীরে একটা লস একটা লাভ একটা লস করে একটা জায়গায় তৈরি হয়েছে যে কোনটা করলে সব থেকে বেশি বেনিফিট পাওয়া যাবে এবং সুস্থভাবে আমরা কাজ করা যাবে। আমরা এটা ভাবি কি যে এটা ফিমেল কিনবো, বছরে 2টো করে বাচ্চা হবে, সেই তাহলে আমার আর ছাগল কিনতে হবে না, কিন্তু এটা আমাদের ধারণা, ভুল ধারণা। ফিমেলে কোনো সময় বাচ্চা নয়, এত ছাগল আছে এর ভিতরে বাচ্চা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, একে অপরকে মারবে, পেটে মারবে, ঠিক আছে। বাচ্চা হওয়ার পরে সর্দি পায়খানাতেও মারা যায়, এইসব সমস্যা এসে দাঁড়ায়। কিন্তু খাসির এই সমস্যা দাঁড়াবে না। 6 মাসে যখন খাসি কিনবে সে, আর 6 মাস পরে বেচে দেবে,
তো সে বুঝতে পারবে না সময় কি করে চলে গেল। দাদা আমি একটা কথা বলবো, যারা নতুনভাবে ছাগল খামার করতে চাইছে, যারা নতুন করে, যারা করে ফেলেছে তাদের তো সাজেশন দেওয়া আর না দেওয়া সমান, তারা জানতেই পারবে, বুঝতে পারবে। তো যারা নতুনভাবে করতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কিভাবে কি সাজেশন দিচ্ছেন? আমি সাজেশন তাদের খাসিরে করতে বলবো, আমি ফিমেলের দেবো না। যে সে এবার সে যদি ফিমেল কন্ট্রোল করতে চায় পারে, করবে, কিন্তু অতটা সহজ না, অতটা সহজ না। এটা ক্যাপিটালেরও দরকার রয়েছে, ক্যাপিটাল বহুত লম্বা ক্যাপিটাল এবং ধৈর্য, রিস্ক তো আছে, এবং রিস্ক, কিন্তু খাসিতে কোনো রিস্ক নেই। একটা 6 মাসের খাসি ধরুন সমস্যা হলো, আপনি কেটে দিলেন, জ্যান্ত অবস্থায় কেটে দিলেন, কষাই নিয়ে চলে গেল, আপনাকে মোটামুটি যা কিনেছেন তার থেকে মোটামুটি 10% প্রফিট পেলেও পাবেন। কিন্তু যখন আপনি ফিমেলের অসুস্থ হলো, কেটে দিলেন, 10,000-এর ফিমেল কিনেছেন ব্ল্যাক বেঙ্গল, সেটা 3,000 টাকায় বিক্রি হবে। কিন্তু খাসি যদি 10,000 টাকায় কেনেন, 12,000 টাকায় বিক্রি হবে। আচ্ছা, আবার পেয়ে ধরেন 6 মাসের খাসি বিক্রি কাটলে সমস্যা নেই, মার্কেটে বিক্রি হয়। আর যদি ধরো ফিমেলে কোনো সমস্যা হলো, তাহলে দেখলেন তার পেটে বাচ্চা, ফিমেলটাও মারা গেল। আমি সাইফুলদার কথাটা একটু আটকে দিলাম। দেখুন দর্শক, এখানে আমি একটা কথা বলি, সাইফুলদা তো খাসির যে পালন করতে বলছে, বা উনি বলছে যে খাসির পালন করলে বেশি লাভজনক হবে বা কোনো রিস্ক থাকবে না। দেখুন এখানে থেকে তো নিশ্চয়ই খাসি মানে কিনতে হবে এমন কোনো সাজেশন দিচ্ছে না। উনি এত বড় একটা ব্রিডিং খামার করার পরেও কিন্তু যারা নতুনভাবে ছাগল খামার করতে চাইছে তাদের উদ্দেশ্যে বলছে যে তারা অল্প দিয়ে শুরু করুক এবং খাসি দিয়ে শুরু করুক, তাহলে জিনিসটা বুঝতে পারবে যে ছাগল খামারে কেমনভাবে আসতে হবে, কোন কোন দিকে লক্ষ্য রাখতে হবে, সমস্ত জিনিস বুঝতে পারবে। এখান থেকে দাদা আপনি যে এই যে সাজেশন দিচ্ছেন যে কম দামে ছাগল কেনা হোক, আপনার কাছে তো কম দামে ছাগল নেই না, আমি কম দামে বেচবো না, আমি তো বেশি দামে বেচার জন্য আপনি তো এই যে সাজেশন দিচ্ছেন, তাহলে তো লোক তাহলে বলবে যে আপনি তাহলে এত বড় ব্রিডিং খামার করেছেন, আপনি তো ওই একটা জিনিস ভাববে আমার ব্রিডিং পারপাসে, আমি যখন ব্রিডিং পারপাসে কোনো জিনিস দিবি, ধরেন আপনি কি বলবো, যে কোনো বিডার হিসেবে যে কোনো জিনিসের দাম, তার দাম বেশি অবশ্যই। একটা বিডারের 1 লাখ টাকা দাম আছে, আবার ওই খাসিটা কি 1 লাখ টাকা দাম হবে? ফিমেল আমার কাছে যেরকম মেলের থেকে ফিমেলের দাম বেশি, মার্কেটে ফিমেলের থেকে মেলের থেকে ফিমেলের দাম কম, আচ্ছা, একদম হাফ দামে হয়। আচ্ছা, কিন্তু আমার কাছে উল্টো, মানে ফিমেলের দাম বেশি। ওকে, এটা হচ্ছে ব্রিডিং পারপাসে, আর আমার বিক্রি করা নিয়ে সমস্যা নেই। একটা কথা বলি, আমার কাছে যারা বোঝে তারাই লাই, মানে এইটা কি আছে? এটা মেল আছে, এটা মেল। এই মেলটা যদি আপনি দাদা এটা ওয়েট কেমন হবে? 80-82 কেজি, 80-82 কেজি। এই মেলটা যদি কোনো মানে এমনি বিক্রি করা হয় কোনো কাটিং পারপাসে, এই ছাগলটার দাম কিন্তু নেই। যখন এটা কোনো ব্রিডিং খামারে ব্রিডিং করানো নিজের, আমরা 1-1.5 লাখ টাকা ফিমেল কিনি, তার দাম হয়ে কি করে কিনা? আমি তো খামারি, আমার তো ফার্ম আছে, আমি 1-1.5 লাখ টাকায় একটা কিনি। ফিমেল ভালো পেলে ওরকম 50-60 হাজার টাকার মোটামুটি 6 মাসের বাচ্চাও কিনে নিই, কোয়ালিটির উপর নির্ভর করছে। একদম। দাদা একটু যদি আমাকে একটু ঘুরিয়ে দেখাতেন আপনার বাচ্চার সেকশনটা। দাদা চলুন। দাদা মোটামুটি এখানে সব 6 মাসের বাচ্চা নাকি? 4 মাস থেকে 6 মাসের মধ্যে আছে। 4 মাস থেকে 6 মাসের বাচ্চা এখানে মোটামুটি সবগুলো রয়েছে। এখানে বলুন কত? 150? এখানে শর্টের কাছে বাচ্চা। আর এমনি একদম সদ্য জাতের বাচ্চা কত? ও সদ্যের কাছে, মানে আপনার ওই উপরের ফার্মে, তাই তো? উপরের ফার্মে রয়েছে। আচ্ছা, আমি একটা কথা আপনার কাছে জানতে চাই যে ব্রিডিং খামারে বিশেষ করে ছাগলের বাচ্চা যদি বাঁচানো যায়, মর্টালিটি যদি না হয়, তাহলে কিন্তু সাকসেস, তাই তো? তো ভালো গ্রোথ, ছাগলের তো মেন সমস্যা যে ভালো যদি গ্রোথ না করতে পারে তাহলে কিন্তু হবে না। তো সেই ক্ষেত্রে যখন আপনার মায়ের দুধ কম হয়, তো সেই ক্ষেত্রে আপনি কি করেন? দাদা আমরা কি করি, ওদের একটা মিল্ক পাউডার আসে বাচ্চাদের, ছাগলের বাচ্চাদের জন্য কিডি মিল্ক, হ্যাঁ, তো সেটা ব্যবহার করছি, ওইগুলো আমরা ব্যবহার করি। তো ওইটা ব্যবহার করে কেমন রেজাল্ট পাচ্ছেন? ওর রেজাল্ট ভালো। তো ওটা খাওয়ালে পায়খানা হয় না, পায়খানা ডিস্টার্ব থাকে, ডিস্টার্ব হয় না। যেরকম আমাদের মায়ের দুধ যদি বেশি খেয়ে ফেলে তাহলে পায়খানা ডিস্টার্ব হয়। আচ্ছা, যেরকম আমি 300 টাকা লিটার আমি ছাগলের দুধ বিক্রি করি। আচ্ছা, এবারে কোনোদিন দুধ তো রেগুলার সেম বিক্রি হয় না, যেদিন দুধ বেশি বিক্রি হয়ে গেল তখন আমরা ওই দুধটা ছাগল মায়ের দুধের জায়গায় দুধটা ইউজ করি, মিল্ক পাউডারটা ইউজ করি। মানে কিডি মিল্কের মোটামুটি রেজাল্ট ভালো আছে। আচ্ছা, যেটা কোম্পানি দাবি করছে, আমরা একটা বাঁকুড়া জেলায়ও একটা সার্ভে করেছিলাম, কোম্পানি দাবি করছে যে প্রায় 100 গ্রাম করে ওয়েট গেইন করে, এটা বাস্তব? হ্যাঁ, ওটা জাত হিসেবে হচ্ছে। আচ্ছা, মোটামুটি ভালো, মানে এমনি যেরকম গরুর দুধ যে ছাগলকে খাইয়ে দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে অনেক ওটা কি জানেন, গরুটা হচ্ছে ওদের বড় জাতের প্রাণী। আচ্ছা, ঠিক আছে, তো ওদের দুধ হট করে এদের যদি খাওয়ান পায়খানা করার সম্ভাবনা থাকে। আর এই দুধগুলো ন্যাচারাল, মানে আর্টিফিশিয়াল ভাবে তৈরি বানানো। আচ্ছা,
ন্যাচারালি সবই জিনিস দেওয়া, কিন্তু ওদের বডি হিসাবে, ওদের রুমেন হিসাবে এই জিনিসগুলো পুরো একদম ওটা পার্টিকুলার ওর জন্যই তৈরি করা, তাই তো? তা আপনি যারা বলছেন তাহলে কি মানে কিডনি মিল যারা নতুন ভাবে করছে, বিশেষ করে যাদের যেসব মায়েদের দুধ হয় না, তারা নির্ভয়ে খাওয়াতে পারবে, তাই তো? যে পদ্ধতিতে বলা হয়েছে খায়। আমি দর্শককে বলি, বিশেষ করে যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল বা ক্রস জাতের ছাগল বা একটু উন্নত প্রজাতির ছাগল, একটা জিনিস দুধ হয় না, একটা জিনিস ভাবে যে ব্ল্যাক বেঙ্গলে লাভ নেই, এই ছাগলে বিশাল লাভ। দেখেন একটা জিনিসের আখেরে কিন্তু বিক্রি কষাই বা ইরে মানে পেটে যায়, যাবে বিক্রি হয়ে। এবং এইবারে আমি যখন ফার্ম করব, আমি যখন বাল্কে কোনো জিনিস করব, তখন আমার সেল পারচেজটা রেশিও ঠিক হওয়া চাই, ঠিক আছে? এবারে আমাদের এই সমস্ত বাচ্চাগুলো, এবারে আমাদের আমি কেন আমি তো ছোট বাচ্চা বিক্রি করা ভুলে গেছি, বিক্রি করবো না, ফালতু বিক্রি করে লাভ কি লস? আমি এইটা 2 বছর পুষলে আমার 40,000 50,000 টাকা বিক্রি হয়ে যায় খাসিগুলো। ক টাকার খাবে, বুঝে যাচ্ছে? আর ছোট বাচ্চা বিক্রি করলে সে রেট পাওয়া যায় না, আর যে নেয় সে মনে করে অনেক দাম বেশি নিচ্ছে, সে জানে না তো। এর ভিতরে মাল কিনতে আসে 2 রকম লোক, একটা বুঝনেওয়ালা, একটা না অবুঝরা। অবুঝরা এসে কম যে জিনিসটা 10 টাকার মাল 20 টাকা নিয়ে যায়, বুঝে এসছে? আবার ফের অবুঝরা কি করে 10 টাকার মাল 10 টাকা বললে বলে এ দাম বেশি, ঠিক আছে? আবার বুঝদাররা তারা জানে এই মালটা 10,000 টাকা মার্কেটের, মানে এর ভ্যালু 10,000 টাকা, কিন্তু এর কোয়ালিটি হিসেবে আরো 10,000 টাকা বেশি দেওয়া যায়। সেটা আমার ভবিষ্যতে কাজে দেবে কিনা সে অনেকে জানে। একদম একদম একদম। তা মোটামুটি আমরা যে কথাটি বলতে বলতে আটকে গেলাম, যাদের বিশেষ করে কিডনি মিল্কের প্রয়োজন আছে, কিডনি মিল্ক তারা ব্যবহার করতে পারবে। আর কিডনি মিল্ক আমাদের কলকাতার মধ্যে এখন ব্রাঞ্চ চলেছে, পশ্চিমবঙ্গে যে কোনো দিনে যে কোনো একদিনে আপনারা মাল পেয়ে যাবেন। দাদা কিডনি মিল্ক আপনার কত টাকা নিয়েছিল প্যাকেট? 550 টাকা। 550। এখন কিন্তু দাম কমে গেছে দাদা। আমি আমার তো সবসময় লাগে না, ধরেন বাচ্চা বড় হয়ে গেছে, এবারে নেক্সট বাচ্চা ওদের লাগবে আগামীতে, আর 1 মাস পরে লাগবে। 10 কেজি কিডনি মিল্কের দাম হচ্ছে 3450, 1 কেজির দাম হচ্ছে 450। অনেকটা কিন্তু ডিফারেন্স হয়েছে বা অনেকটা দাম কমেছে, একটাই কারণ, সেটা হচ্ছে খামারেরা উপকার পাক। আর এইটা মোটামুটি আমার মনে হয় যে কিডনি মিল্ক 1 প্যাকেট খাওয়ালে সে রেজাল্ট বুঝতে পারবে যে কতটা কি হচ্ছে, তাই তো? আর মোটামুটি দাদা এখানে আপনারা দেখছিলাম যে আপনার বিশেষ করে এই যে এতগুলো আপনি সেট করেছেন, এখানে দেখছিলাম যে এখানে প্রচুর পরিমাণে শীতের জন্য এই সেট বাড়িয়েছেন, ঘাস কাজকর্ম এটা ওটা, তার জন্য লোক লেবার তো অনেকটা কম হচ্ছে তাদের। হ্যাঁ, লোক দেখেন, এতে এক জায়গায় কমানো যায়, ফার্মে লোক লেবার কমানো যায়। সেটা করতে গেলে সিস্টেমে করতে হবে, বাল্কে করতে হবে। আচ্ছা, ঠিক আছে? আমি যে বলছি 5,000-এর খাসির ফার্ম করব, ওতে 5 জন লোক থাকবে, 5 জন, মানে 1,000 করে এক একজনের দায়িত্ব থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। খালি 10 দুবেলা খাবার দেওয়া, আর তো অন্য কোনো কাজ নেই খাসিতে। আর তখন আমার যদি আমি একটা লোককে যদি 500 টাকা রোজ দিই, তাহলে 50 পয়সা পার ছাগলে খরচ পড়লো। আর যদি আমি 20টা রাখি, 500 টাকা যদি রোজ দিই ছাগলে, আমার 20 থেকে 25 টাকা খরচ পড়লো। বুঝতে পারছি। ওই জায়গাটায় খরচ কমানো, 20 টাকার খরচ কমা মানে অনেক ব্যাপার। আচ্ছা, কেউ যদি আপনার ফার্মে এসে কাজ করতে চায়, কারণ হচ্ছে এখন যে দেখতে পাচ্ছি আপনার ফার্মে আসতে ফার্মে লোক লোবো। আচ্ছা। আর মূর্খ লোক না, লেখাপড়াওয়ালা লোক লোবো, মানে একটু যেন বোঝে, ওষুধটা যদি লিখে মানে পড়তে পারে, এরকম লোক। আমি বলে দিলাম যে অমুক জায়গায় অমুক ওষুধ আছে, কেউ যদি কাজ করতে চায় অবশ্যই নাম্বারে দেওয়াতে অবশ্যই যোগাযোগ করবে। তো আমি দর্শককে বলি, এই খামারে মোটামুটি লোকেরও প্রয়োজন রয়েছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন সাইফুলদার সঙ্গে। তো সাইফুলদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু নতুন সেটটা দেখতে এসেছিলাম যে আপনি কীভাবে সেটটা তৈরি করেছেন, কারণ পশ্চিমবঙ্গে এই ধরনের সেট নেই, আপনি একদম এই ধরনের হবে। আচ্ছা, ঝামেলা কম একদম। দেখছিলাম এই দেখুন, মনে করুন এই একটা ফার্মে খাদ্য ব্যবস্থাপনা দিতে গেলে ভিতরে ঢুকতে হবে, সব এক জায়গায় হয়ে যাবে। আর ওটা কিন্তু একদম লম্বা করে দিয়ে চলে গেলেন, কোনো ছাগলের আপনি টাচও হলো না বা কোনো রকম কোনো অসুবিধাও হবে না।